খেয়ে নাও। আচ্ছা ছাতু খেয়ে নাও, তারপরে মা আলু ভাজা দেবো। হ্যাঁ এখনো তো আলু ভাজা হয়নি, খিদে পেয়েছে। কে এই দেখো কে ঘাড়ে বসে বসে করে খাও খাও করছে, দেখেছো? ওই যে মা ভিডিও করছে, ওই জন্য ওনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে চুপচাপ। ফোন হাতে ধরে রাখলে ঠিক বোঝে যে ওটা দিয়ে কিছু মানে ভিডিও হয়, ওইটা বোঝে মনে হয়। দেখেছো দেখো চুপ করে গেছে, এতক্ষণ খাচ্ছিল। দেখ মাম্মা মার খাচ্ছে না, মা ভিডিও করছে বুঝতে পেরে গেছে। তো খাও মা, শোনা বাচ্চা তো কি হয়েছে, আমি ভিডিও করছি, সবাই তো তোমায় দেখতে ভালোবাসে, তাই তো মা ভিডিও করছি। খাও একটু, খাবে না? চুপ করে আছে দেখো, মুখ দিয়ে। আর ও একটা অন্যায় করে আজকে, যে দেখো আজকে অন্যায় করেছে। এই দেখো, এই দেখো অন্যায়, আমার মাটির গ্লাসটা ভেঙে ফেলেছে। টেবিলের ওপর ছিল, এখানে ছিল, এখান থেকে ঠোঁট দিয়ে ফেলে দিয়েছে। ওর ওপরে মানে বসতে গেছিল, বসে আর ওই যে উড়ে যায় না যখন, তখন সাপোর্টটা পড়ে, পুরো ভরটা পড়ে ওর ওপরে, তখনই পড়ে গেছে। দেখেছো আমার মাটির গ্লাসটা ভেঙেছে। কে? মিতু? মিতু ভাঙু করে মা। ঠিক আছে, কে এনে দেবে এবার? সব দোষ বাবার, বাবা এনে দেবে। মিতু যে অন্যায় করবে সব বাবার দোষ। ডাক্তারখানে যখন যাব তখন এনে দেবো। কবে নিয়ে যাবে ডাক্তারখানা? কালকে? না কালকে বড় বাজার যাই। এরপরে দিন যখন ডাক্তার দেখা দিয়ে যাবে বাবা তুমি মিলে, তখন নিয়ে আসবে, ঠিক আছে? একটা গ্লাস আমার।